সুস্থ সবল গরু চান হেমায়েত ভাইয়ের কাছে চলে যান। যে আসবে একবার বারবার আসবে হেমায়েত ভাইয়ের কাছে। দর্শক, কেন হেমায়েত ভাইয়ের কাছ থেকে আপনারা ষাঁড় গরু ক্রয় করবেন, কেন কিনবেন, কি কারণে কিনবেন এবং বারবার বা কেন আসবেন? একবার কোরবানিতে গরু ক্রয় করার পর কেন আবার কিনতে আসবেন? কেন কসাই 20,000 টাকা বেশি দিয়েও তার কাছ থেকে গরু ক্রয় করতে নিতে চান? এবং এই গরু ক্রয় করতে আসলে কি ঘটনাগুলো ঘটে আমরা আজকে হেমায়েত ভাইয়ের কাছ থেকে জানবো বিস্তারিত। চলুন দর্শক, কথা বলবো হেমায়েত ভাইয়ের কাছ থেকে যে কেন বারবার হেমায়েত ভাইয়ের কাছ থেকে মানুষ গরু চাইও পায় না। আমরা হেমায়েত ভাইয়ের কাছে চলুন কথা বলি, কেন মানুষ বারবার আপনার কাছে আসবে? আমার কাছে গরু নিতে এই কারণে আসবে, কারণ সুস্থ শুধু সবল গরু খাইতে হলে আমার কাছে আসবে। কারণ আমি সম্পূর্ণ ঘাস খাওয়াই গরু পালি। এই যে বাচ্চাগুলো আছে দেখেন এখনো ঘাস খাচ্ছে, এরকম সারাদিন ঘাস খাবে। সকালে একটা টাইম যতক্ষণ পর্যন্ত খাবে ততক্ষণ পর্যন্ত খাওয়াবে, এরপর রেস্ট নেবে, বিকালে আবার কন্টিনিউ ঘাস চলবে। মাঝখানে একটু ওই যে শরীর সুস্থ রাখার জন্য আমাদের এলাকার এক বড় ভাই ডাইলের ভুসি, খেসারি ডাইলের ভুসি, তারপর হলো সাথে গমের ভুসি, বাংলাদেশের যেটা 1 নাম্বার, এটা সামান্য একটু দেওয়া যায় হয় গরুর শরীরটা ধরে রাখার জন্য। আর সারাক্ষণ ঘাস খায়, এবং ঘাস খাওয়া গরু খাইলে 20 বছর আগে মানুষ যে গরুর মাংসের স্বাদ পাইতো, আমার গরুর থেকে সেই স্বাদ পাবে। যে পায় সে একবার নিলে সে বারবার আসে। প্রত্যেকটা গরুর প্রত্যেকটা সার এই হলো উদীয়মান পরবর্তী বছর আর জন্য 1, 2, 3, 4, 5 এর মধ্যে হয়তো এটা ছেড়ে দেবো। এটা আমার এক বড় ইঞ্জিনিয়ার ভাই পছন্দ করতে, এই সেই গরু আপনার বলছিলাম এর আগে। তার মানে এই গরুটা কেউ যদি চায় দিতে পারবেন না? এটা দিতে পারবো না। মানে এটা বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, এইটাও বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে। হ্যাঁ। তো এই যে গরু আপনার মানে বিক্রি হয়ে যায়, মানুষ যদি না দিতে পারেন তাহলে ভাই ভিডিও করে লাভ কি? ভাই ভিডিও ওই যে বাকিগুলো আছে যে বড় বড় গুলা রেখে দিয়েছি, এগুলা এইটা আছে, এইটা আছে। মানুষের চাহিদা পূরণ করতে পারছেন না কেন ভাই? হেমায়েত ভাই আমাদেরকে একটু বলবেন। চাহিদা পূরণ করতে হলে আমার আরো গরু পালতে সম্ভব না। লিমিটেড কিছু আমার খামার থেকে উৎপাদিত যেগুলো আছে সেগুলো খামার থেকে 7-8টার বেশি সার এক বছরে ওঠে না। এই 7-8টাই বিক্রি করি, 7-8টাই ওঠে, 7-8টা 8-9 আগে ছিল আরো কম সংখ্যায়, এখন আস্তে আস্তে বাড়তেছে, গরু বাড়তেছে, সারও বাড়তেছে। তো কি ধরনের দামে আপনার কাছ থেকে গরুগুলা ক্রয় করবে? যে এই গরুটাকে ক্রয় করতে গেলে আসলে কোথায় আসতে হবে, যদি ঠিকানাটা একটু বলেন। আমার এই গরু কিনতে হলে বরিশালের মুলাদি উপজেলার কাদিরচর ইউনিয়নের হাওলাদার ব্রিজ, ঠিক আছে? আর এইটা হলো এটা সবাই বলে যে আমাদের মুলাদিতে পাড়া দিলে বলে যে যদি বলে এসপি সাইনের বাড়ি যাবো, তাইলে আর কিছু বলা আর কিছু বলা লাগে না। এসপি সাহেবের মানিলো খামার, সবাই জানে আমরা একটা এটা আমাদের পারিবারিক খাবার, কিন্তু সবাই জানে যে এটা এসপি সাহেবের খাবার। আচ্ছা, পারিবারিক খামার আপনাদের। আমাদেরকে একটু বলবেন যে আমরা যতটুকু শুনলাম যে এলাকার যে কসাই, নাম করা কসাই গুলো রয়েছে, তারা আপনার কাছ থেকে গরু ক্রয় করতে চায় সাধারণত আরো 10-20 হাজার টাকা বেশি দিয়ে। কারণটা কি? ওই যে তার কাস্টমারের চাহিদা বেশি, কাস্টমারের যখন এই মাংস নিয়ে খায়, স্বাদ পাইলে আবার বারবার আসে। আচ্ছা, আমাদেরকে একটু ভাই একটু ওদিকে ঘুরে দেখাবেন আপনার গরুটি, যে গরুটিকে আপনি বিক্রি করতেছেন। এটা কি বিক্রি হয়েছে কিনা ভাই? এটা বিক্রি হয় না, এটা ওটা বিক্রি হয় না, ওটা আমার বাবার গরু, ওটা বাবা অনুমতি দেওয়ার আগ পর্যন্ত বিক্রি করবে। ওটা হলো ক্রস ব্রাহ্মা। ক্রস ব্রাহ্মা, তার মানে হলো এটা হলো আপনার বাবার অনুমতি লাগবে বিক্রি করতে গেলে। বিক্রি করবেন তো না? ওর মাথাটা দেখেন ভালো করে, মাথার কাছে মোবাইল ভিডিওটা নেন, তারপর দেখতে পারবেন মাথাটার গঠনটা দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এটা কি ধরনের দাম নাই বা বলি, কারণ হলো আপনারা বাবার অনুমতি পাইলে তারপর আপনি বিক্রি করতে পারবেন। আর এই যে এটা বিক্রি করবেন কত? এটা দাম, এটা কয়টা দাঁত? এটা হলো 2 দাঁত। 2 দাঁত। এটা কি আপনার খামারের? হ্যাঁ, এটা খামারের। আচ্ছা, এটার নাম কি? গত বছর 1.5 বছর। আমাদেরকে একটু বলবেন এর দামটা কেমন দিবেন? এই 2টা গরু আমার হলো গিয়া সর্বনিম্ন 7 লাখ টাকা বিক্রি করলে আমার পোষাবে। আর যদি এসে বেশি বিক্রি করতে পারি সেটা তাহলে আমার জন্য একটু সুবিধা হবে। ঠিক আছে? এটা আর পাশে যেটা আছে যে সাদাটা, এটা 2, এটা 2 লাখ। এটা তো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, গরুটা লম্বা, অনেক লম্বা দেখুন। হ্যাঁ, তো এই গরুগুলো তো আপনি আরো 2-4 বছর রাখা যাবে এমন অবস্থা দেখতেছি। পরবর্তী জেনারেশনে দেখা দেবো কোথায়? মানে আপনার মানে খামারের দিকে আমার প্রত্যেকটা গাভী, প্রায় 20টার মতো গাভী আছে বর্তমানে পেটে বাচ্চা। এগুলো যত বাচ্চা হবে সেই বাচ্চাগুলো রাখবো কোথায়? ওই দেখেন বাধ্য করে ছোট্ট ঘর করছি, ওখানে বাচ্চা রাখা, ছোট বাচ্চা রাখা। আচ্ছা, এইটা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সব বিক্রি কিন্তু এগুলো সব বিক্রি হয়ে দিব। আমরা আপনাদেরকে দর্শক একটু দেখানোর চেষ্টা করি যে কোন কোন গরুগুলাকে বিক্রি করবেন হেমায়েত ভাই, আমরা সেই গরুগুলাকে চিহ্নিত করে দেই। কারণ অনেক সময় গরু বিক্রি যাওয়া গরুকে অনেকে পছন্দ করে ফেলেন এই আমাদের ভিডিও দেখে, সেই কারণে আমরা আপনাদেরকে একটুখানি ধারাবাহিকভাবে একটু দেখানোর চেষ্টা করি দর্শক। এই যে দর্শক দেখুন যে এই খামারে যে ছোট ছোট সাইজের, অনেক সময় যে মানুষের সবাই যে বড় গরু দিয়ে কোরবানি দিবেন তা কিন্তু না। এই হেমায়েত ভাই তাদের কথা চিন্তা করে
মধ্যবিত্তদের জন্য, তাদের জন্য এই গরুগুলা রেখেছেন সুন্দর সুন্দর সাইজের এবং সুস্থ সবল যে গরুগুলা রয়েছে তাদের চাওয়ার দিকটাই আপনার দেখানোর চেষ্টা করি। দর্শক আরেকটা জিনিস দেখাই যে গাভী থেকে এই বাচ্চাগুলো আসছে, আমরা আরেকটা তার দেখা চাউনিটা যেন একটু কি বলবো যে মানে এই যে দর্শক চোখের মানে ইয়েটা একটু ব্যতিক্রম, আমাদেরকে একটু বলবেন হেমায়েত ভাই এটা চোখগুলো এমন কেন? এটা নাটা চোখের গরু বলে। নাটা চোখ, নাটা চোখের, নাটা চোখের রেগুলার রেয়ার গরু, একেবারে রেয়ার। এই গরুগুলো তো আমার জানা মতো আমি এই প্রথম দেখলাম। ঢাকা সারা বাংলাদেশে প্রতি কয়েকটা গুটি কয়েক সংখ্যক। কত লিটার দুধ দেয় এটা? এটা 30-35 পর্যন্ত উঠছে। 35। আচ্ছা, তা আমাদেরকে একটু আমরা দেখতে চাই আপনার আর কোনো ষাঁড় গরু রয়েছে কিনা ভাই? ষাঁড় গরু নেই, আরো গরু আছে, গাভী আছে। এদিকে একটু দেখেন, এদিকে এদিকে গাভী আছে। এই গাভীগুলো সবগুলো বাচ্চা দিচ্ছে, আবার বাচ্চা দিবে। দর্শক অনেকে বলেন যে এটা আমার খামারের গরু, এটা আমার বানিলো খামার থেকেই বানিলো এই ষাঁড় গরুটি বড় হয়েছে, কিন্তু অনেকে বলেন কিন্তু সেখানে হলো গাভী দেখাতে পারেন না। কিন্তু এই যে হেমায়েত ভাই যে জিনিসটা দেখালেন দর্শক, তার যে খামারের সাইজটি প্রতিদিন আমরা এক এক করে আমরা দুইটা খামারে তার দেখালাম। এটা তো হলো সব গাভী, আর এটা হলো বাচ্চাদের রাখার জন্য ঘরগুলো রয়েছে, আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করছি। আর এখান থেকে ওই হলো ভবিষ্যতের রাজা বাবু। এই যে ভবিষ্যতের রাজা বাবু, এটা কত সালে আপনার মানে টার্গেট? এই রাজা বাবু হলো এটার বয়স কেবল 4 মাস। 4 মাস ভবিষ্যতের রাজা বাবু। দর্শক এই যে ওরে সর্বনাশ, ওর ভাব আছে, ওর আলাদা একটা ভাব আছে। হ্যাঁ, এই ভাবটা দেখে আপনি বলতেছেন এটা ভবিষ্যতের রাজা বাবু। মানে চিনে তো ওর গরু, ওর দেখেন না মুভমেন্ট, না দেখেন না? হ্যাঁ, ওর অ্যাক্টিভিটিসটা একটু ব্যতিক্রম। আরো তো আছে বাচ্চা, দেখেন এই দেখেন। কিন্তু এটার কালারটা কিন্তু রাজা বাবুর কালার না, রাজা বাবুর কালার না, কিন্তু এটা কালারটা কিন্তু একদম মানে দেখেন, পাগুলো দেখেন, বডিটা দেখেন, অনেক মজা। হ্যাঁ রাইট। মুলাদির কাজেশ্বর ইউনিয়ন হাওলাদার ব্রিজ, মুলাদিতে পাড়া দিয়ে বললো খালি বললো এসপি শাহিনের বাড়ি বাড়িতে যাবো, বাস আর লাগবে না। এসপি শাহিন সাহেবের বাসায়, তবে সবাই এক নামে চিনে। ওই এক নামে।